অভিমানের ফলে ভালোবাসা বাড়ে, তবে অভিমান ভাঙাতে না জানলে ভালোবাসার মানুষটাই চিরতরে হারিয়ে যায়। রাগ সময়ের সাথে সাথে কমে যায়, কিন্তু অভিমান সময়ের সাথে সাথে বাড়তে থাকে। রাগ সবার উপরে দেখানো যায়, কিন্তু অভিমান হয় নিজের লোকের উপর। অহংকার ও অভিমানের মাঝে পার্থক্যটা আপনাকেই বুঝতে হবে। অভিমান আসলে বন্ধুত্ব, রিলেশনশিপের পরিমাণ বাড়িয়ে দেয়, তবে মাঝে মাঝে অভিমানের ফলে সম্পর্কটা হারিয়ে যায়। একমাত্র নীরবতার অস্ত্রই অভিমানকে খুন করার ক্ষমতা রাখে। গাছ কতটা অভিমানী সেটা আয়না না ভাঙলে বোঝা যায় না। আর যখন মায়া বাড়িয়ে লাভ হয় না, তখন মায়া কাটাতে শিখতে হয় নিজেকে। অভিমান হলো দুটো মানুষের মাঝে সবচেয়ে বড় দূরত্ব। রাগের স্মৃতি হয় মনোমালিন্য থেকে, কিন্তু অভিমানের জন্ম হয় অধিকার বোধ থেকে। যার ওপর অনুভূতি বেশি, তার অভিমানও বেশি। আর বেশিরভাগ অভিমানী লোকরাই বড় হৃদয়ের অধিকারী হয়ে থাকে। আমি কান্নার চেয়ে হাসি পছন্দ করি, কারণ আপনার হাসির পেছনের কারণটি ব্যাখ্যা করা যায়, কিন্তু আপনার কান্নার পেছনের কারণটি কাউকে বলা যায় না। কেউ তোমাকে পছন্দ করবে এই আশায় নিজেকে পরিবর্তন করবেন না। তুমি যেমন আছো তেমনি থাকার চেষ্টা করো। আসলে যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে কখনোই পরিবর্তন হতে বলবে না। তুমি যেমন আছো তেমনি তার কাছে ভালো লাগবে। ভালোবাসার জন্য কালের প্রয়োজন নেই, একটিমাত্র মুহূর্তই যথেষ্ট। একজন প্রকৃত প্রেমিক কোনো শর্তে মেয়েকে ভালোবাসে না, বরং সে একটা মেয়েকেই নিঃস্বার্থে ভালোবাসে। পৃথিবীতে ভালোবাসা না পেলে হয়তো বেঁচে থাকা যায়, কিন্তু কারোর প্রতি একবার ভালো লাগা শুরু করলে তাকে কখনোই ভোলা যায় না। আবেগের বশে হয়ে ভালোবাসার জন্য জীবনটা শেষ করে দেওয়ার অর্থ ভালোবাসার মানুষের পাশাপাশি আপনজনকে সারা জীবনের জন্য হারানো, আর সেই সঙ্গে ভালোবাসার মানুষকে অপরাধী বানিয়ে চলে যাওয়া। প্রেমে ব্যর্থ হয়ে নিজেকে বিসর্জন দেওয়ার নামই জীবন। তার জন্য লড়াই করে নিজের জীবনটা প্রতিষ্ঠিত করার নামই আসল জীবন। ভালোবেসে কেউ পরিবর্তন হয়, আর কেউ মিথ্যা ভালোবাসার জন্য ঠকে যায়।